হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অসম্ভব সুন্দর একটি জায়গা থেকে আমরা বেশ কিছু খেলনা সাজিয়ে রেখেছি। এগুলোকে পর্যায়ক্রমে ইন্ট্রোডিউস করে দেব এবং চালিয়ে দেখাবো। তো আমাদের প্রথমেই যেটি আছে সেটি দেখুন। ওয়াও, বিগেস্ট একটি ভেহিকেল ক্যারিয়ার ট্রাক। ওয়াও, বিগেস্ট একটি ভেহিকেল ক্যারিয়ার ট্রাক দেখুন, খুবই সুন্দর। ওয়াও, তার পরবর্তীতে যেটি আছে এটি একটি কনস্ট্রাকশন ভেহিকেল। এখানে অরেঞ্জ এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। 05 সুপার কনস্ট্রাকশন ভেহিকেল। ওয়াও, তারপরে যেটি আছে হলুদ রঙের একটি ট্রাক এগ্রিকালচারাল ভেহিকেল। এর পরবর্তীতেও যেটি আছে সেটিও একটি এগ্রিকালচারাল ভেহিকেল। ওয়াও, হলুদ এবং কালো রঙের মিশ্রণে। এবং সর্বশেষে যেটি আছে এটিও একটি কনস্ট্রাকশন ভেহিকেল, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনের। খুবই সুন্দর দেখুন। এবং পেছনের যেই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। তো এগুলোকে আমরা এখন একটু চালিয়ে দেখার চেষ্টা করছি। একদম বিগেস্ট যেই আমাদের ট্রাকটি আছে। ওয়াও,